अगर आप ऐसा ही सिचुएशन में गुजर रहे हैं और आपको उसके बाद शोल्डर पेन हुआ है, इसका मतलब बाइसेप्स टेंडन पुल हो गया। मेडिकली हम उसको बोलते हैं बाइसिपिटल टेंडिनाइटिस। और ये सिर्फ जिम गोअर्स का प्रॉब्लम नहीं है, ये हमारे मम्मी जो खाना पकाते हैं उनको भी होता है। और ऐसा ही ट्रीटमेंट आज हम करेंगे आपके सामने। मां एकदम ढीला, ढीला लूज, হাতটা ছেড়ে দিন, বাস। চিত হয়ে শুয়ে পড়ুন সোজা, মাথা এদিকে, মাথা তুলুন, রাখুন, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। ওঠান নামান হাতটা, করে যান, আবার করে যান, করে যান, তুলুন একবার হাত দুটো, এবার নামান, হালকা হয়ে গেছে, ঠিক আছে। লুজ মা, লুজ, হাত তুলে দেখি, অনেকটাই হালকা হয়েছে। রিমেম্বার গাইস, এক্সারসাইজ ইজ এক্সট্রিমলি ক্রিটিক্যাল। জাস্ট বিকজ আমি আসলাম, সেট করে দিলাম, অ্যাডজাস্ট হয়ে গেল, এখন ব্যথা নেই মানে যে পরে ফিরবে তা না। টিউশনে যাচ্ছেন, ভালো টিচারের কাছে গেলেও নিজেকে পড়াশোনা করতে হবে। আর এক্সারসাইজ যদি না করা হয় তাহলে কিন্তু এটা আবার রেকার করার সম্ভাবনা ইজ হাই। কারেক্ট এক্সারসাইজেস আমরা দিয়ে দেব, সেই কাস্টমাইজ এক্সারসাইজ প্রোগ্রাম ফলো করলে তাহলে দেখা যাবে এই ব্যথাটা নির্মূল হয়ে যাবে আস্তে আস্তে। সো গিভ ইট টাইম, গিভ ইট রেস্ট। অলসো রিমেম্বার, যাদেরই কাঁধে ব্যথা তারা সেই পাশ ফিরে, ওনার যেরকম ডান দিকে, ডান পাশ ফিরে একদম শোবেন না, ইদার সিধা হয়ে কিংবা বাঁ পাশ ফিরে শোবে। আর একটা কথা, যদি আপনার কাঁধে ব্যথা কিন্তু রেঞ্জ পুরো মাপে আছে তাহলে বরফের শেক লাগাবেন। যদি কাঁধে ব্যথা থাকে কিন্তু রেঞ্জ হাত উঠছে না, যাচ্ছে না, পিছনে সাইডে উঠছে না, তাহলে কিন্তু গরম জলের শেক লাগাবেন, ঠান্ডা না। তারপরে একটা মলম অ্যাপ্লাই করে দেবেন। কিন্তু বলবেন কোথাও ব্যথা লাগলে, আগে যে এই জায়গাটা ব্যথা লাগছিল এখন সেটা করছে সেরকম ভাবে, এখানটায় বলুন হালকা লাগছে, কোনখানটায় লাগছে হালকা? ও না, এটা তো মাসেল ইস্যুস, ওটা ঠিক আছে। এখানে একটু লাগছিল না তো টান পড়লে? আচ্ছা, আরেকবার। হ্যাঁ, এখন কোনখানটায়? এই জায়গাটাতে। একটাই এখন জায়গাতে আছে সেটাতে পেইনফুল, সেই জায়গাটাতে আমাদের আরেকটা হয়তো ট্রিটমেন্ট দিতে হতে পারে, বাট এখন না, বা কাল পরশুর মধ্যে তো নাই। গিভ ইট সাম টাইম, গিভ ইট হার টাইম টু গেট সাম রিল্যাক্সেশন। আশা করছি তাতে অনেকটা রিডিউস হয়ে যাবে বরফ টরফ দিলে, এক্সারসাইজ করলে। পরে যে হাই রেঞ্জের ব্যথাটা আছে ওটা তাহলে তাড়াতাড়ি নির্মূল হয়ে যাবে।